দেখতে বন্ধুরা, এটা আমার 2 বছরের পুচু। একে অনেক কষ্ট করে আমি মানুষ করছি একা হাতে, সেজন্য আমার ভিডিও করে দেবার মতনও কেউ নেই। এটা আমার নিজের মুখে বলা ফার্স্ট ব্লগ। চেষ্টা করছি, তোমরা সাপোর্ট করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, কারণ আমি চেষ্টা করছি এই আমার বাচ্চাটাকে জল খাইয়ে দেওয়া থেকে, আমার নিজের সমস্ত কাজ করা থেকে, সব কিছু আমি নিজে হাতে করি, কেউ নেই দেখে দেওয়ার মতো। আমার এমনকি আমি যেই ব্লগ করছি, এই ভিডিও করছি, এই ভিডিওটা তুলে দেবার মতনও কেউ নেই। যাই হোক বন্ধুরা, তোমরা সাপোর্ট করলে আমার ভালো লাগবে, অন্য কিছু না, আমার ভালো লাগবে। আমার আরও অনেক ভিডিও করতে ভালো লাগবে। আমি সব ধরনের ভিডিওই করতে পারি, আমি নাচ জানি, গান জানি, কিন্তু আমি কিছু করতে পারি না। আমার এই 2 বছরের বাচ্চা, আমি কিছু করতে পারি না, তবু চেষ্টা করছি। হ্যাঁ, ও দেখছে, দেখো কেমন করে দেখছে, কেমন করে দেখছে। হ্যাঁ, আজকে এই কদবেলটা আমি ফাটাবো, তারপর এটাকে ওই চিনি, নুন আর তেল দিয়ে আমি ভালো করে মেখে খাবো। তোমরা খাবে তো চলে এসো। খুলে গেল। একটা আছে, একটা ফাটিয়েছি আগে, দিয়ে এটা মেখে ভালো করে মেখে মজিয়ে তারপরে খাবো।